হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমরা সবাই কিন্তু প্রায় অনেকেই কিন্তু কাইনমাস্টার অ্যাপ থেকে আমাদের ভিডিওগুলো এডিট করে থাকি, কিন্তু এই কাইনমাস্টার থেকে ভিডিও এডিট করার সময় আমাদের কিছু প্রবলেমের মুখে পড়তে হয়। সেই প্রবলেমের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে সাউন্ড প্রবলেম। সাউন্ড প্রবলেমটা কি তোমরা বলতে পারো? যারা যারা নতুন ইউটিউব চ্যানেল শুরু করেছো কিংবা যারা নতুন নতুন এই কাইনমাস্টার অ্যাপ থেকে ভিডিও এডিট করছো, তারা এখন এই প্রবলেমের মুখে পড়েছো। আমিও পড়েছিলাম, কিন্তু আমি সলিউশনটা নিজেই বের করেছিলাম। সো আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের দেখাবো যে কাইনমাস্টার যে অটোমেটিক তোমাদের ভিডিওতে সাউন্ড দিয়ে দেয়, সেই সাউন্ডটা তোমরা কিভাবে তোমাদের অরিজিনাল ভয়েসটা সেখানে রাখবে। কাইনমাস্টারের দেওয়া সাউন্ডটা তোমরা নেবে না। সো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আশা করি এই কাইনমাস্টার সাউন্ড প্রবলেম ভিডিওটা আমি তোমাদেরকে সাহায্য করতে পারবো। তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল সৌভিক টিপস। চ্যানেলটার পাশে থাকতে এবং আমাকে সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দাও। আমি যখন একটা নতুন ভিডিও আপলোড করব, তোমাদের কাছে সবার ফার্স্টে নোটিফিকেশান পৌঁছে যাবে। প্রথমে তোমরা তোমাদের কাইনমাস্টার অ্যাপটা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে এখানে তোমরা যেমনভাবে তোমাদের ভিডিওটা এডিট করো, তোমরা সেমভাবেই তোমাদের ভিডিওটা এখানে এডিট করবে। এডিট করার অবশেষে তোমাদের ভিডিওটার ওপরে তোমরা একবার ট্যাপ করবে। যখন তোমাদের ভিডিও এডিট করা সম্পূর্ণ শেষ, তখন তোমরা ভিডিওটার ওপরে ট্যাপ করবে। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছ তোমরা এই রাইটের নিচে কিন্তু এখানে সাউন্ড, এই সাউন্ডে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ কাইনমাস্টার কিন্তু অটোমেটিক আমার ভিডিওতে কিন্তু তার সাউন্ডটা এখানে দিয়ে দিচ্ছে। এখানে 100 করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এখানে বাড়িয়ে নিলে কিন্তু সেই সাউন্ডটা আরও জোরে হয়ে যাবে এবং কেউ সেটা শুনতে পছন্দ হয়তো করবে না। কিন্তু তোমরা এই সাউন্ডটা এখানে কমিয়ে দেবে। সাউন্ডটা কমিয়ে এখানে 50-এর নিচে 30 করে দেবে। 30 করে এখানে তোমরা এই দেখতে পাচ্ছ এখানে 0 করা আছে, 0টাকে তোমরা মাইনাসে নামিয়ে নেবে। মাইনাসে নামিয়ে নেওয়ার ফলে কিন্তু তোমরা তোমাদের যে অরিজিনাল সাউন্ডটা, সেই অরিজিনাল সাউন্ডে কিন্তু তোমাদের এই ভিডিওতে এফেক্ট থাকবে এবং কাইনমাস্টার যে তার সাউন্ডটা দেয় সেই সাউন্ডটা কিন্তু এখানে থাকবে না। সো সাউন্ড প্রবলেমটা তোমাদের সলিউশন কিন্তু এখানেই হয়ে গেল। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটা থেকে উপকৃত হলে একটা কমেন্ট করে জানিও। আসছে আবার একটা পরে ভিডিও নিয়ে। এবং কিছুদিন আগে আমি এখানে কাইনমাস্টার লেখা নিয়ে একটা ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। সেখানে কিন্তু কাইনমাস্টার ওপরে সবার লেখা থাকে, এখানে কিন্তু আমার কাইনমাস্টার লেখা নেই। সেই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওটা দেখে নেবে। এবং স্ক্রিন ভিডিও কী করে এডিট করবে আমি সব ভিডিও আমার প্রোফাইলে রয়েছে, তোমরা আমার প্রোফাইলে গিয়ে দেখে নিতে পারো। সো আসছে আবার একটা পরে ভিডিও নিয়ে।